বর্তমান বাজারে সবচেয়ে দামি হর্ন হচ্ছে ডেন্স হর্ন। এই হর্ন বর্তমানে এখন হোন্ডার মধ্যে অনেকেই লাগায়। এটা হচ্ছে হোন্ডার সাউন্ড। যখন কেউ হোন্ডা ধরবে তখন হোন্ডাতে আওয়াজ করবে, একটা সাউন্ড করবে। আপনি চাইলে রিমোটের মাধ্যমে এই হোন্ডাকে অফ করতে পারবেন। চাইলে রিমোট দিয়ে সুইচিং করবেন, রিমোট অফ হয়ে যাবে, আর হোন্ডা অন করতে পারবে না। এটা দাম পড়ছে আপনার মাত্র আপনাদের জন্য 1100 টাকা। আমাদের কাছে মডিফাই হেডলাইট আছে। অনেকে যারা নিত্য নতুন যে উড়ন্ত বয়সের ছেলেগুলা যারা বাইক চেঞ্জ করে, মড করে, তার জন্য মডিফাই হেডলাইট আছে। আবার আমাদের কাছে রয়েছে বিভিন্ন ধরনের বিমান ফগ লাইট। এর দাম হচ্ছে স্বল্পমূল্যে মাত্র 1200 টাকা, একদম 1200 টাকা। আমাদের বিরোধী গ্লাসটা আরও কম, 100 টাকা আরও কম।